আজব একটি গেম চলতেছে এখানে। বোতলটা যে সোজা করে রাখতে পারবে সে অনেকগুলো টাকা পেয়ে যাবে। তো এই ছেলেটা এসে অনেকগুলো টাকা পেয়ে যায়। তারপর সেখানে এই মহিলাটা আসে, আর এই মহিলাটা সোজা করে রাখতে পারে আর সেও অনেকগুলো টাকা পেয়ে যায়। তারপর সেখানে এই লোকটা চলে আসে, আর এই লোকটা সোজা করে রাখতে চায় কিন্তু তারটা পড়ে যায়, সে পায় না। তারপর সেখানে এই মেয়েটা চলে আসে, আর এই মেয়েটাও পারে না। তারপর সেখানে এই ছেলেটা চলে আসে, আর এই ছেলেটা এখন মারবে আর ছেলেটাও পারে না। তারপর সেখানে আবার এই পিচ্চি ছেলেটা চলে আসে, আর এই পিচ্চি ছেলেটা এবার এরকম একটা কাজ করে যেটা দেখার পর তুমিও চমকে যাবা। কি দেখতে চাও পিচ্চি ছেলেটা লাস্টে কি করলো ভাই? না দেখলে তুমিও মিস করবা। কি দেখতে চাও? দাঁড়াও দেখাচ্ছি। কিন্তু তার আগে বাংলাদেশ থেকে হইলে লাইক করো, আর ইন্ডিয়া থেকে হইলে সাবস্ক্রাইব বা ফলো করো। আমি বাংলাদেশি তাই লাইক করে দিলাম। আর তুমি? আর তোমার দেশের পতাকাটা কমেন্ট সেকশনে দিয়া যাইও তো, দেখি কার দেশের পতাকা কমেন্ট সেকশনে বেশি দেখা যায়, সে লাস্টে আর অনেকগুলো টাকা পেয়ে যায়।